पश्चिम बर्धमान जिला नेत्री टीएमसी की माला माझी को बीजेपी पार्टी की महिला नेत्री सोमा दास ने एक आदमी को फोन कर अभद्र भाषा का किया प्रयोग। माला माझी ने कहा कि दो दिन विगत अपने कार्यालय में शाम के वक्त बैठी हुई थी, उसी बीच कार्यालय में मौजूद वकील बाबू के मोबाइल पर मेरा एक फ़ोटो भेजा गया। वह फ़ोटो मेरे फेसबुक आईडी से डाउनलोड कर सोमा दास ने भेजा था। जब उनको कॉल किया गया और पूछा गया कैसा फ़ोटो क्यों भेजे, सोमा का कहना था कि फ़ोटो में देखिए कैसे बूढ़ी मेकअप करके सज सवर कर रहती है। माला माझी का कहना है कि ऐसे शब्दों का प्रयोग करना अच्छा नहीं है और यह बात किसको कह रहे हैं ये समझना सबसे पहली बात है। और उन्होंने क्या बोला आइए आपको सुनाते हैं। इस विषय में उन्होंने कुल्टी थाना में एक लिखित शिकायत भी दर्ज कराई है। जब इस विषय में सोमा दास से बात किया गया तो उन्होंने क्या बोला आपको सुनाते हैं। कुल्टी से वसीम खान की रिपोर्ट। परसुदिन के रात बेलाते जखने सन्दे बल्कि जाए उकिल बाबू अफिसे निजस्व अनेक क्याकर्म थे तो ड्राफ्ट फैटिंग थे जाए तो समय देखी ओने मोबाइल रखा छो मैं उकिल बाबू से उकिल बाबू नाम बोलो ना से उकिल बाबू मोबाइले एक फटो फटो सेंड कर पाठिए जेटा फेसबुके फटो आठिए के सोमा दास पाठिए तो वो फटो पाठिए फटो पाठाबार पर जो उन्नी फोन कर उकिल बाबू जो अपनी यकम फटो हाँ क्या पाठा तो बोलते देख बुढ़ीगुलो कत मेकअपे थे कत सज कर यकम भाषा यकम भाषा जे उन्नी बोल उन्नी का बोल कैन बोल उन्नी कि पागल हो गए घर थे तृणमूले थे तो उन्नति उन्नयन करते पर निजे तो किस क्ज करते पर शुद्ध लोकर पेचने सारा जीव कार पेचने लागब कार साथ लागब एर साथ लागब और साथ लागब जनगणों का क्या तो कोई दिन ही करत ना शुद्ध दलादलि निजे जैगा उन्नी धरे रखते परलें ना लास्ट टाइम एम करलें उज्जवल बाबू हमें जे गर्व कुलटी तरह खूब बजे व्यवहार कर लो जो माइक केड़े नहीं अपमान करा जो हमें बोलो ये करब वही करब अपना सब ही जानें हम अपने प्रेसे रोन किंतु ये सब करारे तक उना के अलरेडी पार्टी थे अलरेडी वो चले गल और एक दिन पर ही बीजेपी उन्नी जयन करे बीजेपी ते जयन करार पर किंतु बीजेपी लोकरा उना के जगह दे क्या दे आगाछा तो आगाछा लोक महिला के क्या देवे एक महिला हुए महिला के अपमान कर विधवा ठीक है तो हमें जदि विधवा हमार कपाले लेखा छो जो विधवा हब यह बयसे से तो विधिर विधान से क्यों रद्द करते पर तो उन्नी जे एत गुरु एत अहंकार कीसर देखा एक महिला हुए एक महिला के अपमान करो तो भलो कथा नय जे राजनीति भावे लड़ाई करते परलो ना उना के मैं पालाते बाध्य हलो पार्टी छेड़े और नोंगरामिर एम कि करी जो बद दे मैं तृणमूल थे पर उन्नी बीजेपी के भोट दिया करी ये तो एखानकार लोकल काउंसिलर जरा छें बर्तमान ताराओ लोकालिटी एखान महिला जरा आओ देखे जो दिन बेला उन्नी तृणमूल देखते जो तृणमूल नेत्री क्या करी रात बेल बीजेपी लोक देखे नहीं मीटिंग करते हैं सब ही कि अपनारा जाने किंतु बीजेपी ते चले जावर बीजेपी लोकर आज के पुछे एरपर शुद्ध घरे बसे बसे एक पागल जो मानुष हो जाए ना कूकुर जान पागल हो जाए तो कूकुर के चेन दिए बेधे रखते हैं तो स्वामी के बोलो अपन बो के बेधे रखु जो लोकर माँ बोन पेचन एरक लेगे बेड़ा আমি আইনত ভাবে ব্যবস্থা নিয়েছি আমি কথাটা এই বিষয় নিয়ে আপনি কি মানে কমপ্লেইন করেছেন হ্যাঁ আমি কমপ্লেইন করেছি থানাকে হ্যাঁ কোন থানা উল্টি থানাতে আমি কালকে লিখিত কমপ্লেইন করেছি এবং এই ফটো ওনার ভয়েস মেসেজ যা কিছু আমি পেয়েছি প্রুফ একদম উপরমহল পর্যন্ত পাঠিয়ে দিয়েছি কি বলেছেন ভয়েস মেসেজে কি বলেছেন ভয়েস মেসেজে বলেছে এটাই যে দেখুন কেমন দেখাচ্ছে বুড়িগুলো এমনিতে কেমন মেকআপ করে বাড়ায় তো চোখের চশমাটা হয়তো ওকে নিতে হবে যে ওনার বয়সটা কতটা বা আমার বয়সটা কতটা কার চেহারাটা ডেভেলপ বেশি আর কার চেহারাটা ভালো আমি হয়তো এক ঘা দিলেও দশ বার উঠে মানে কত উঠে দাঁড়াতে পারবে না মনে হয় কিন্তু আমাকে যদি এক ঘা দেন পাঁচ ঘা দিতে আমি প্রস্তুত রেডি আছি আর রাজনীতিভাবে লড়াই কাকে কাকে এই কথাটা উনি বলেছেন মানে এই যে আপনি বলেছেন কাকেও বলেছেন এটা উনি বলেছেন এক উকিল বাবুকে কি কি মানে কারণটা কি কি জন্য বলেছেন অন্য উকিল বাবুকে উনি হিংসা প্রত্যেক উনি অনেক মেয়েদের ফটো পাঠায় আমাদের দলের বলতে যে অনেক দলের আমাদের দলের মেয়েদের আরও অন্য অন্য মেয়েদেরও ফটো ফটো পাঠায় আর অনেকে পাঠিয়েছে আমি সেই প্রুফগুলো জোগাড় করছি ওগুলো চেষ্টা করছি কীভাবে জোগাড় করা যায় ওই প্রুফগুলো যখন আমার হাতে চলে আসবে সেগুলো আমি পাঠিয়ে দেবো আমি চেষ্টায় আছি আপনার নাম আমার নাম মালা মাঝি পশ্চিমবঙ্গের জেলা নেত্রী আলাতে ফোন করলাম আপনাকে তার আগে আমি আপনাকে ফোন করেছিলাম আরে আমার মাথা থেকে বেরিয়ে গেছে রাতে দেখছি
ফোনটা দেখেছিলাম, আপনি সব দেখেছেন, আপনি সব দেখেছেন, ট্রু কলারে আমি দেখতে পাচ্ছি তো, আপনি দেখেছেন, বললাম তো দেখেছি, কিন্তু ফোন করা হয়নি, ভুলে গেছি, নানা রকম ঝামেলার মধ্যে ছিলাম, ভুলে গেছি। মানে উইদিন এ মিনিট ভুলে যাচ্ছেন, এখনই 1 মিনিট আগে একটা হোয়াটসঅ্যাপ করলেন আর 1 মিনিটে ভুলে গেলেন। হোয়াটসঅ্যাপে করলাম তো, কি কি পাঠালাম, বেশ মালামাঝি ছবি পাঠালেন, ওটা তো রাতে, হ্যাঁ ওইটাই পাঠালেন আপনি, তারপর তারপরেই আপনাকে আমি ফোন করলাম। আম বুড়িগুলো কত মেকআপে থাকে দেখুন, ওইটা দেখালাম, আফসোস তখন এখানেই বসেছিল আর দেখে নিয়েছে, নিয়ে তারপর নিয়ে তারপর কি গাল গালমন্দ এখানে, আমি একটা বিধবা, আমার নিয়ে এরকম ছবি পাঠা পোস্ট করছে, বলুন এটা এই এই দাঁড়ান আমি ফোন করছি, বারণ করছি, আপনি ফোনটা ধরলেন। আমি তো পোস্ট করিনি, ফেসবুক থেকে তুলে নিয়ে দিলাম। হ্যাঁ কেন দিচ্ছেন কারোর ফেসবুক থেকে তুলে, ফেসবুকে ফটো তো দেওয়ার জন্য, দেওয়ার জন্য ও কি ফেসবুকে দেওয়ার সময় বলেছে যে আমার ফটো কোথাও শেয়ার করবে না? কি বলবো আপনাদের, আমাকে বলে কিছু লাভ নেই, নিজে নিজে তো দেখুন কত মেকআপে থাকে ওটা দেখাবার জন্য। কে কি করে কারো পার্সোনাল লাইফে, আমি না উকি মারি আর না আমি চাই, মিকি কি গাল দিল, ঠিক আছে রাখুন, লোক আছে আমার কাছে এখন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো, ওয়াসিম খান বলছি, হ্যাঁ বলো, রিপোর্টার বলছিলাম, কি আপনার মানে মালামাঝি যে নেত্রী আছে উনি বলেছেন কি আপনি কোন ভদ্রলোককে অডিও কলিং এ মানে বাজে ওনাকে বলেছেন? কোন নেত্রী? মালামাঝি, মালামাঝি, মালামাঝি নেত্রী, আচ্ছা, উনি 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 তো নেত্রী, তো মানে কি রকম নেত্রী, মানে পার্টি টিএমসি নেত্রী, টিএমসি নেত্রী জেলাতে, পশ্চিমবঙ্গ জেলা, তো জেলাতে জেলাতে পদ নিতে হলে তো মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের প্যাডে পদ থাকা চাই, তো প্যাডের পদটা আগে আমাকে দেখাও, তারপর নেত্রী বলে কথা বলবো, আমি মনে করি না যে উনি নেত্রী। আচ্ছা বলছিলাম, বলছিলাম উনি বলেছেন কি আপনি কাউ ভদ্রলোককে ফোন করে বলেছেন ওর ফেসবুকে ছবিটা কোন পাঠিয়েছেন, কোন ভদ্রলোক? আসানসোলই নিয়ামতপুরে কোন ভদ্রলোক আপনি ভয়েস রেকর্ডিং এ ফোন করে ওনাকে ওনার বিষয় নিয়ে বলেছেন কিছু? আমি তো কিছু শুনিনি, তাহলে আমি এই ব্যাপারে মন্তব্য করব না, আর প্রথম কথা যদি বলেছি আমি তখনো জানি না কি মন্তব্য করেছি, কার সাথে আমার জানা নেই, আর যদি করেছি বা বলেছি তাহলে এর পেছনে হয়তো অনেক কারণ আছে, কেন এর আগে বা 2-3 মাস আগে কাউকে বলেছিল যে আমার নাকি দুটো বিয়ে এবং আমার শাশুড়ি নাকি লালবাজারের 17 নম্বর ওয়ার্ডে লোকের বাড়ি বাড়ি ভিক্ষে করে বেড়ায়, তো এরা দুজনের কাজ প্রমাণ করতে পারবে যে আমার আমার দুটো বিয়ে। কে বলেছে এটা, এই কথাটা কে বলেছে? আমার যে মৌমিতা সেনগুপ্তা দুজনে মিলে বলেছে, ওই যে ভদ্রলোকের গল্প ওরা বলছে সেই ভদ্রলোকের কাছে গিয়ে বলেছে। আপনাকে? হ্যাঁ, আমার চরিত্র নিয়ে তুলেছি যে আমার দুটো হাজবেন্ড, আমার 2 বার বিয়ে হয়েছে, আমার শাশুড়ি লোকের বাড়িতে বাড়িতে ভিক্ষে, এরা প্রমাণ করতে পারবে? আর এরা দুজনে যে অত সতীত্ব দেখাচ্ছে, আর লোক সব মেয়েরা অসতী আর এরাই দুজন সতী, যারা নিজের স্বামী নিজের সংসার নিজের সন্তান ছেলেরা, তারা জীবনে কারো হতে পারে না, তারা না রাজনীতিতে কারো হতে পারবে না সমাজে কারো হতে পারবে। ওইটা যে ভয়েস রেকর্ডিংটা কি আপনার আছে? আমি কিছু জানি না, আমি কিছু শুনিনি, আমি যখন শুনবো তখন এ ব্যাপারে মন্তব্য করব। তুমি যখন আমাকে ফোন করেছো আমি দুটো কথা বলতে চাই, আমি 1.5 বছর আগে মহিলা তৃণমূল কংগ্রেসে ব্লক প্রেসিডেন্ট ছিলাম, এদের অত্যাচারে অত্যাচারিত হয়ে এদের অত্যাচার এত বেড়ে গেছিল যে আমাকে দল ছাড়তে বাধ্য হতে হয় নিজের সম্মানের জন্য, এবং এদের বিরুদ্ধে এখন কোন নেতার কাছে আমি যেতাম তাদেরকে বললে তারা বলতেন যে চিঠি করতে, তো আমি এই ব্যাপারে মলয়দা আমাদের জেলা নেত্রী আলপনা ব্যানার্জি ছিলেন আর তৎকালীন ব্লক প্রেসিডেন্ট মহেশ্বর মুখার্জি এবং উজ্জ্বল চ্যাটার্জি এমএলএ সবাইকে আমি চিঠি করেছিলাম, কিন্তু আমি ন্যায় বিচার পাইনি বলে আমি দল থেকে সরে এসেছিলাম এদের অত্যাচারে অত্যাচারিত হয়ে, এবং এরা কোনো মেয়েকেই সম্মান করতে আনে না, সব মেয়েকেই কোনো না কোনো কারণে নিজেদেরকে রাজনীতিতে টিকিয়ে রাখার জন্য এরা কোনো না কোনো কারণে সব মহিলাদেরকে ডিস্টার্ব করে, আর এদের এটাই কাজ ফেসবুক সোশ্যাল মিডিয়া, আর না তো মিডিয়ার সামনে কোনো মহিলা নিয়ে মন্তব্য করা, এগুলোই এদের কাজ। এরা রাজনীতিতে আমার গায়ে কোনো নোংরা দাগ টানতে পারেনি বলে এরা ছোটখাটো ব্যাপার নিয়ে, আমি আজকে বিরোধীতে চলে এসেছি, আমি বিজেপি চলে গেছি, তারপরেও কিন্তু এরা আমার পেছনে পড়ে আছে, আমি কিন্তু এদের নিয়ে প্রথমে কিছু বলতে পারি না, আমার নিয়ে মন্তব্য করলে আমার পার্সোনাল লাইফ বা আমার পার্সোনাল একটা প্রুফ করতে হবে, শুধু তুমি কাউকে বলে দেবে তার দুটো সামনে এটাই মেনে নেবো না, ঠিক আছে প্রুফ করতে হবে, ঠিক বিচারের জন্য কারোর বাড়িতে ফ্যামিলি বিচারের জন্য ডোমেস্টিক ভাইলেন্সের জন্য যায় 30,000 টাকা ডিমান্ড করে,
সেইটা সোমা দাসের গায়ে আঁচড় নেই। টিএমসি তে 15 বছর ছিলাম, আজকে বিজেপিতে 1.5 বছর হচ্ছে, কিন্তু কোনো আঁচড় আমার গায়ে লাগাতে পারেনি বলে এরা নতুন করে একটা খেলা শুরু করেছে। ঠিক আছে, ওকে, হ্যাঁ, ধন্যবাদ। ওকে।